চাষ করতে গেলে যে অনেক সরঞ্জামের প্রয়োজন, সেই সরঞ্জাম গুলি আমি কোথাও থেকে পাবো? তোকে প্রাণনাথ গৌরী, চাষ করতে গেলে তোমার কি কি লাগবে আমায় বলো, আমি তোমার এক এক করে সব জোগাড় করে দিই। অবশ্যই, আমি এক এক বলছি, তুমি এক এক আমার জোগাড় করে দাও। বলো বলো, ওই আমি কোথায় পাবো নাহাল গড়িয়ায় জুয়ালে কোথায় নগর জুয়ার দিলে গড়ি আমি বড় কোথায় পাব
আমি কোথায় পাবো নাঙ্গল গৌরী? গৌরী, তুমি যদি এসব কিছু আমাকে জোগাড় করে দাও তাহলে অবশ্যই আমি ওই বল্লুকার মাঠে চাষ করতে যাবো। গৌরী, একটু অপেক্ষা করো, এক এক করে তোমার সমস্ত চাষি সরঞ্জাম জোগাড় করে দেবো। অবশ্যই গৌরী, আমি তাহলে এখন আসি। গৌরী, বল্লুকার মাঠে আমার যে নাঙ্গুল জলের প্রয়োজন, এখন আমার বিশ্বকর্মার ভবনে যেতে হবে। না না, আমি একবার বিশ্বকর্মাকে দেখে দেখি। বিশ্বকর্মা, ওই জটনী আবার আশীর্বাদ করি, মনোবাসনা পূর্ণ হোক। ভাগব, এই অসময় কেন তুমি আমাকে ডেকে পাঠালে? বা বিপদে পড়ে ডেকেছি। ঠাকুর যাবে যে ঘনে লাগে চাষ করতে বল্লুকার মাঠে। তোমার এই কৈলাস মন্দিরে কি সুন্দর নাঙ্গল জোয়াল তৈয়ার করে দিতে হবে। তার আগে বল মা, কি বা কাষ্টের নাঙ্গল হবে, কি বা কাষ্টের জোয়াল? শোনো বিশ্বকর্মা, বেল কাষ্টের নাঙ্গল, সিমন কাষ্টের জোয়াল তৈরি করো। বেশ মা, তবু আজ্ঞা মতন আমি নাঙ্গল জোয়াল এই মুহূর্তে তৈরি করব। আরে নাঙ্গল গড়ি, জোয়াল গড়ি, বিশ্বকর্মা ঠাকুর গো। নাঙ্গল গড়ি আরে জোয়াল গড়ি, আমার বিশ্ব করে মা ঠাকুর গো। নাঙ্গল গড়ি আরে জোয়াল গড়ি, আমার বিশ্ব করে মা ঠাকুর গো। নাঙ্গল গড়ি আরে জোয়াল গড়ি, নাঙ্গল গড়ি আরে জোয়াল গড়ি, বিশ্ব করে মা ঠাকুর গো। নাঙ্গল গড়ি আরে জোয়াল গড়ি, নাঙ্গল গড়ি আরে জোয়াল গড়ি, আমার বিশ্ব করে মা ঠাকুর গো। নাঙ্গল গড়ি আরে জোয়াল গড়ি, নাঙ্গল গড়ি আরে জোয়াল গড়ি, আমার বিশ্ব করে মা ঠাকুর গো। নাঙ্গল গড়ি আরে জোয়াল গড়ি। নাঙ্গল জোয়াল তৈরি হয়ে গেছে মা, এবার আমার বিদায় দাও মা। আশীর্বাদ করি, তোমার মন বাসনা পূর্ণ। আবার যদি বিপদে পড়ে তুমি আমার এসে দেখা দিও। নাঙ্গল জোয়াল তৈরি হয়ে গেছে, তার যে আমার বলনের প্রয়োজন, যাবো আমি বলদ আনতে। চললাম বিশ্ব ভানুর ভবনে। আমি এসেছি তোমার কাছে বড় বিপদে পাবা। ও মা, তোমার আবার কিসের দরকার মা? ঠাকুর যাবে আমার জীব গনে লাগি চাষ করতে বল্লুকার মাঠে। এ তো বড় আনন্দের কথা। হ্যাঁ বাবা, আমার কি করতে হবে? তাই তোমার দুটি বলদ আমায় দিতে হবে। ও মা, বলদের প্রয়োজন? আমার গোয়ালে বাঁধা আছে, যেটা খুশি সেটা নিয়ে যাও মা। আমার মনের মতো আমি দুটি বলদ নিয়ে চললাম কৈলাস। বাবা কবে আমি যে আবার তোমার কাছে এসেছি। আবার কিসের জন্য এসেছি মা? আমার কিছু বীজ ধানের প্রয়োজন বাবা। ওমা, বীজ ধান নিয়ে তুমি কি করবে মা? ঠাকুর যাবে আমার জীব গানে লাগি চাষ করতে ওই বল্লুকার মাঠে। তাই কিছু বীজ ধান তোমায় আমার দিতে হবে। ওমা, বীজ ধানের প্রয়োজন? হ্যাঁ বাবা, আমার ভান্ডার আছে মা, যত খুশি নিয়ে যাও মা। আমি কিছু বীজ ধান নিয়ে চললাম আমার ঠাকুরের নিকট। জোড়া বলো দেনেছি, এবার আমি ঠাকুরকে ডাকি। গৌরী, ডাকতে হবে না, তাকিয়ে দেখো আমি এসে গেছি গো। ওগো প্রাণনা, গৌরী তাকিয়ে দেখো বীজ ধানের বস্তা। জোড়া বলো আর নাঙ্গুল জোয়াল, আর বিলম্ব নয় গো, এই মুহূর্তে কৈলাস ধাম পরিত্যাগ করে নেবে, যা ওই মর্ত ধামে জীবনে লাগে করছে আসেন।
তুমি কি বলছো গৌরী? ওই পল্লুকার মাঠে আমি একা চাষ করবো, এ তো সম্ভব নয়, আমার একা স্থান আছে, সম্ভব নয় গৌরী। হ্যাঁ গৌরী, তাহলে কে যাবে? ভাবনা নাড়ো যাচ্ছি, তার সঙ্গে করে নিয়ে যাও। তোমার কি মাথা খারাপ হয়ে গেছে গৌরী? ভাগ্নে নারদ যে বড় দুষ্ট, আমার সঙ্গে কি যেতে চাইবে সে? তুমি বললে হয়তো রাজি হবে না, আমি বললে সে অমত করবে না। অবশ্যই, তাহলে আমি ওকে ডাকি আর তুমি বুঝিয়ে বলবে কেমন? বেশ, তুমি এক্ষুনি নারদকে ডেকে একবার। বেশ, নারদ! নারায়ণ নারায়ণ নারায়ণ। তাই তো, মামামাই কেন ডাকছে কৈলাসে? তাহলে কি কৈলাস মন্দিরে কোনো বিপদ? না না, এই মুহূর্তে যাবো আমি কৈলাস মন্দিরে। নারায়ণ নারায়ণ নারায়ণ, জয় শিব শঙ্কর, পরম ঈশ্বর, জয় শিব শঙ্কর, পরম ঈশ্বর, জয় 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 প্রভু অনথের নাম। তুমি আমায় প্রভু ভোলানা, তুমি আমায় প্রভু ভোলানা, জয় শিব শঙ্কর পারমায়ী সর, জয় শিব শঙ্কর পারমায়ী সর, জয় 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 প্রভু অনাথ নাম। তুমি আমায় প্রভু ভোলানা, তুমি আমায় প্রভু ভোলানা, আজি কালি দিনে তোমারি নামে এক সাথে করি জড়হা, তুমি আমার প্রভু ভোলানা, তুমি আমার প্রভু ভোলানা। কৃপা করো সবা, তোমায় ভক্ত তোমায় ডাকে দেখা দাও আমার, তুমি আমার, তুমি আমার প্রভু, জয়
শঙ্কর জয় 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 প্রভু আনন্দের প্রভু ভোলানা তুমি আমায় প্রভু ভোলানা তুমি আমায় প্রভু আমি বললে যাবে না তুমি বলো আমি কেন ডেকেছি জানো বাবা বলো মামিমা ভালো আছো তো আমি ভালো আছি তোমার মামা যাবে জীব গলে লাগিয়ে চাষ করতে বললো তোমায় যেতে হবে তোমার মামার সঙ্গে এই যেমন আনন্দের কথা মহিমা এই যেমন আনন্দের কথা এই পুরাণের কথা সন্নকৃত ভাবে লেখা থাকবে নারদার মহাদেব চাষ করেছিল সেই বন্ধু কার মাটি আমি কথা দিলাম মহিমা আমি মামার সঙ্গেই যাব তাহলে তোমরা বসো তোমাদের সুন্দর করে আমি চাষের সাজ সাজিয়ে দিই তাই করো মহিমা এসো নারদ চাষ করতে যাবে তো রাজি হয়ে গেছো ঠিক আছে বসো তোমার চাষের ছাদ সাজাই গো আমার দেব ভোলা না তেরে গো চাচির ও তাই গৌরী দেব ভোলা না তেরে গো চাচির ও তাই গৌরী আমি যেন তোমার আশীর্বাদে কৈলাস মন্দির অবশ্যই গৌরী আমি তোমাকে প্রাণ ভরে আশীর্বাদ করছি তোমার মঙ্গল হবে তোমার কুশল মঙ্গল হবে মামিমা তাহলে আমরা আসছি মামিমা তোমার সঙ্গে আমার কিছু কথা আছে তুমি তো জানো তোমার মামার স্বভাব চরিত্র কেমন সে তো জানি মামিমা তাই তোমার মামার সঙ্গে তুমি যাচ্ছ ওই বল্লুকার মাঠে তোমার মামাকে কিন্তু বাবা নজরে নজরে রেখো তুমি চিন্তা করো কি চিন্তা করো না কি না মামিমার সঙ্গে একটা অন্য কথা মানে তোমার মামিমা তোমার সঙ্গে কিছু কথা বলছে না মামিমা বলছিল মানে কি কথাটা সেটা আমি শুনবো ও মামিমা বলছিল তোমরা বিদেশে যাচ্ছ শরীরের দিকে লোক করে আমি তো ভাবলাম অন্য কি না না তাহলে চলো মামা ঠিক তো হ্যাঁ চলো তাহলে চলে যাও চলো চলো মামা চাষ করিতে বল্লুকারি মাঠে চলো মামা চাষ করিতে বল্লুকারা মাঠে চলো মামা চাষ করিতে বল্লুকারি মাঠে চলো মামা চাষ করিতে বল্লুকারা মাঠে চলো মামা চাষ করিতে
চলো বাবা চাষ করিতে বহুল চলো বাবা চাষ করিতে সঙ্গে নিলাম নাঙ্গল জোয়া আহার জড়া বহল সঙ্গে নিলাম নাঙ্গল জোয়া আহার জড়া বহল সঙ্গে নিলাম নাঙ্গল জোয়া চলো বাবা চাষ করিতে বহুল মাটি চলো বাবা চাষ করিতে তোমার সঙ্গে আমি আর যাব না কেন আকাশে তো ঝড় বৃষ্টির ভয় আছে তখন ঝড় বৃষ্টি আসবে আমার দুই বাবাটা কি মাটির তলায় থাকবো না তুমি তো খুব ভালো কথা বলেছো তাহলে কোথায় থাকা হবে মানে একটা পর্ণকুটি নির্মাণ করতেই হবে অবশ্যই ওই আস্তে আস্তে যে গোল পাতা গাছ দেখছিলাম না আমি যাবো আমি শুনেছি গোল পাতা বলে নাকি বড় বড় বাঘের বাচ্চা থাকে বাঘ দেখলে আমার খুব ভয় আমি যাবো না বাবা তোমার ওই গোল পাতা ভেঙে নিয়ে আসতে হবে যাবো খুব ভয় লাগে আমার খুব ভয় আমার নাম করে সব পালিয়ে যাবে তোমার নাম করলে বাঘ পালিয়ে যাবে সব পালিয়ে যাবে ঠিক আছে তাহলে আমি বনে যাচ্ছি এখানে সুন্দর করে খুঁটিকাম ফুটতে শুরু করে দাও অবশ্যই আমি যাব আর আসব গোল পাতা কাটতে হে চলে নারদ মহা মুনি গো গোল পাতা কবি চুনি আমার নারদ মহা মুনি গো গোল পাতা গোল পাতা মুনি তিহে গো গোল পাতা কবি চুনি আমার নারদ মহা মামা ভাই মামা ভাষা মামা আমার ভাগে ধরেছে আরে বাবা এদিকে এসো এখানে বাঘবাক করছো কেন বাঘের রং যেমন আর তোমার পোশাকের রং তেমন আমি ভেবেছি শালা আমার পিছনে সেই এড়ে বাঘটা চলে আসছে আমি না তুমি না মা কল দিবি সেই বাঘের মতো রং তোমার জানো মা আমি যখন পাতা কাটছিলাম দিকে দিকে চারটে পাঁচটা বাঘ এইভাবে দৌড়ে দৌড়ে আসছে তুমি আমার নাম করলে সব পালিয়ে গেল তোমার নাম করে দিয়ে চারটে পাঁচটা দেখে দেখি শালা দশ বারোটা হয়ে গেছে আমি বলি তোমার নাম করলে হবে না তাহলে তখন আমি মাইমার নাম করেছি অমনি বাঘগুলো লেজ গুটিয়ে নিয়ে বোনের দিকে শ্বশুর করে পালিয়েছে আমি মনে করি আমার নামে পালাবে হয়তো না তোমার নামে পালাবে না বড় গাঁজা খুন ওর নামে বাঘ আমি গাঁজা খুন সবাইকে বলতে পারলে না ঠিক আছে বলছি পাতা এনে দিয়েছি ঘর ছেড়ে ফেলো আবার শোনো বিশাল ভুঁড়ি অনেক বড় জট আমার
আমি তো উপরে উঠতে পারবো না, কিন্তু আমি তো ঘর ছাইতে পারবো না। তুমি একটু গেলে ভালো হতো না? তোমার এই গাঁজা ঘরের বুদ্ধি আমি নেবো না। তুমি যদি উপরে ওটো উঠবে আর নইলে আমি সোজা কৈলাসে চলে যাবো। বাবা কথা বলতে দাও, চলে গেলে হবে তা কি করবো? আমি উপরে উঠছি, দাও পাতা দাও। দারুন ঘর হয়েছে, কে চেয়েছে দেখতে হবে? দাঁড়ো, আরে ওই অধিকারটা ওই ফাঁকা, অধিকারটা ওই ফাঁকা, এগুলো কেন রেখেছো? বুঝতে পারো নি না? বোকা ছেলে কেন? তুই বাপটা এখানে এসেছি, অতিরিক্ত পরিশ্রম করে যখন ঘুমাচ্ছি, আচ্ছা ঘুমাচ্ছি, ধরো ঘুমিয়ে পড়লাম, ঘুমিয়ে পড়লাম, গভীর নিদ্রাতে নিদ্রিত হলাম, হঠাৎ হঠাৎ ঝুমঝুম ঝুমঝুম করে বৃষ্টি এলো। হ্যাঁ, তখন কে ডাকবে? সেই বলো জামা, টিপ টাপ করে বৃষ্টি পড়বে, ছাক ছক করে ঘুমাবে। আচ্ছা মামা, মনে করো একদিন আকাশে বৃষ্টি হলো না, ধরা হলো না, তাহলে সেদিন কে আমাদের ডেকে দেবে? বুঝতে পারলে না? না, সূর্যের কিরণ যখন এসে পড়বে আপনা আপনি ঘুম ভেঙে যাবে। মামা আকাশে মেঘে ভরিপূর্ণ হয়ে গেছে, মনে হচ্ছে বৃষ্টি এসে গেল। মামা কুড়িরে চলে, কুড়ির মধ্যে গেলে হবে নাকি? নাকি বৃষ্টি ভেজা হবে নাকি? আরে বাবা, এই বৃষ্টির সময় তো চাষ করতে হবে, এই ভিজে ভিজে চাষ, নলে ভোলাকে নিয়ে বেরিয়ে পড়ো। আর তুমি? আর আমি ধান নিয়ে আসি। ঠিক আছে, তুমি ধান নিয়ে চলে এসো, আর আমি নলে ভোলাকে নিয়ে মাঠে নামছি। আসছি নলে, এসো মামা। আলো চৌচি, আলো চৌচি, আলো চৌচি।